নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতাস এসেন্স রেসিপিসে আপনাদের সবাইকে স্বাগত। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে স্বাগত আমার চ্যানেলে। এখানে আমি দেখুন একটা খুব সুন্দর পালাক চিকেন তৈরি করেছি। আর এই চিকেনটা ভীষণ সুন্দর। এই রকম শীতের একটা আমেজ যখন তৈরি হচ্ছে আর এই রকম দিনে সত্যি ভীষণ ভালো লাগবে। আপনি এটা রুটির সাথে, রুমালি রুটির সাথে ট্রাই করতে পারেন। আর ভাতের সাথে বা অন্যান্য রাইস আইটেমের সাথেও কিন্তু এটা মন্দ লাগবে না। চলুন দেখে নেব কিভাবে এত সহজ আর এত সুন্দর পালক চিকেন আমরা এটা ট্রাই করছি। এখানে দিচ্ছি আমরা একটু জিরে, আর এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। আপনি এটা সর্ষের তেলেও করতে পারেন। আর ভালো কথা, এটা কিন্তু আপনার যে কোনো বিয়েবাড়িতেই কিন্তু এটা পরিবেশন করা হয়। তাই এই সময় যে বিয়েবাড়িগুলো আপনার আসছে, তো সেখানে এই রেসিপিটা ট্রাই করার আগে নিজেই বাড়ির লোকে একবার ট্রাই করিয়ে দিন না, খুব ভালো লাগবে। তো আমরা কি দিলাম, জিরে দিয়েছি, দারচিনির টুকরো দিয়েছি, একটা ছোট এলাচও দিচ্ছি। এই ছোট এলাচটা লিখতে ভুলে গেছি। এখানে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। বেশ কিছুটা আমাদের স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ লাগছে। এখানে আমরা 4টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এই সময় লাল পেঁয়াজটা খুব ভালো লাগে না, তো এই রকম পেঁয়াজ নিয়ে নেবেন। তো পেঁয়াজগুলোকে স্লাইস করে কেটে নিয়ে আমরা খুব ভালো করে এখানে ভেজে নেব। পেঁয়াজ থেকে একটা ব্রাউন কালার চলে আসবে, দেখুন এই রকম পর্যন্ত আমরা এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে ভাজবেন, যেন একটা দিক ভাজা হলো আর একটা দিক হলো না, এমনটা না হয়। আমরা রসুনের পেস্ট দিচ্ছি। এই সময়তেই আপনি কিন্তু আদাটাও দিয়ে নিতে পারেন, যদিও আদাটা আমি একটু পরের দিকে দিয়েছি। আদা দিয়েছি আমরা এখানে গ্রেট করে নেওয়া, আপনি আদা বেটেও দিতে পারেন। 2 চামচ এখানে আমরা রসুনের পেস্ট দিলাম। আপনি টাটকা রসুনও কিন্তু দিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে এটা ফোড়নের সাথে দিতে হবে, তবে খুব সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট হবে। এখানে এই রকমভাবে পেঁয়াজ আর রসুনকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি টমেটোটা এখানে খুব ভালো একটা সুন্দর টেস্ট দেবে। পালং শাকের মধ্যে একটা অনেক সময় কি হয়, একটা তিতকুটে ভাব চলে আসে, তো সেই তিতকুটে ভাবটা কাটানোর জন্য আমরা এখানে টমেটো ব্যবহার করছি। এছাড়াও টমেটোর একটা স্বাদ তো অবশ্যই থাকছে। চিকেনটা আপনি আপনার মাপ অনুযায়ী নিন। আমি এখানে 500 মতন চিকেন নিয়েছিলাম। তো এখানে এইরকমভাবে পেঁয়াজ আর টমেটোর সাথে আমি এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমার এই চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে নুন, হলুদ, একটুখানি জিরের গুঁড়ো, আর এই সময় আমি একটু আদাও দিয়ে দিয়েছি। তো এইভাবে আমরা এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আদাটা আপনি রসুনের সাথেও কিন্তু দিতে পারেন। খুব ভালোভাবে আমরা এই সমস্ত মশলার সাথে কোট করে নেব আমাদের এই রকমভাবে চিকেনটাকে। খুব অনবদ্য আর বাড়িতে থাকা সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে আপনার এই এত সুন্দর চিকেনটা। তো এই রকমভাবে ভালোভাবে নাড়াচাড়া আমরা চিকেনটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে, এই আর কি। খুব ভালো করে আমরা এখানে চিকেনটাকে এই রকমভাবে হতে দেব, একটু ভালো করে কষিয়ে নেব। টমেটো আর সমস্ত কিছুর থেকে ভালোভাবে জুসটা বেরিয়ে আসবে। এই রকম পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি পালং শাক। এখানে আমি বড় 1 বাটি পালং শাককে কুচো করে কেটে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি সেই পালং শাকের সাথে বেশ কিছুটা ধনেপাতাও কিন্তু এই সময় ভীষণ সুন্দরভাবে পাওয়া যাচ্ছে। তো ধনেপাতা আর পালং শাককে আমরা এই রকমভাবে একসাথে মিশিয়ে নেব। ধনেপাতাগুলোকে আমরা খুব একটা কুচো করব না, মানে সাইজটা দুটো পাতারই যেন একই রকম থাকে। পালং শাক আর ধনেপাতার একই রকম সাইজের আমরা এরকমভাবে কেটে নিয়েছি। এইভাবে ধনেপাতা বা পালং শাকের শক্ত ডাঁটিগুলো কিন্তু আমরা এখানে ব্যবহার করব না, খালি নরম অংশগুলো আমরা এখানে ব্যবহার করছি, যেন শক্ত অংশটা মুখে না লাগে। তাই জন্য আমরা বাদ দিয়ে এটাকে এই রকমভাবে হতে দিচ্ছি। পালং শাকের এই তেঁতো টেস্টের একটা বিটার টেস্ট হালকা আসে, তো তার জন্য আমরা একটু স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করছি। খুব একটা চিনি নয়, এই চিনিটা কিন্তু এমনিও তো দিলে পারে খুব সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট হবে। এখানে আপনি আপনার স্বাদ অনুযায়ী লঙ্কা ব্যবহার করুন। এই মাংসটার মধ্যে একটা সুন্দর ফ্লেভার তৈরি হবে কাঁচা লঙ্কার। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই খুব সুন্দর টেস্ট কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। আর এইভাবে আমরা সব কিছুকে হতে দেব। এই সাথে আমি দিয়ে দিচ্ছি টক দই। সুতরাং টক দই, টমেটো, আবার চিনি ব্যবহার করেছি। তার কি সব কিছুর জন্য এর পালং শাক থেকে কোনো রকমই তেঁতো ভাব কিন্তু একদম আসবে না। আপনি অবশ্যই ট্রাই করতে পারেন। তো এই সাথেই আমি আবার একটুখানি ধনের গুঁড়ো বাড়িতেই তৈরি করা
করা এটা আমি ব্যবহার করলাম। তো সব কিছুই দেখুন আমি যা যা ব্যবহার করেছি সবই আপনার বাড়িতে মজুদ আছে। তাহলে আবার কি এই সময়কার যা যা কিছু এই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, তাই আবার একবার ট্রাই করে নিন, অবশ্যই ভালো লাগবে, কিন্তু ভীষণ অনবদ্য একটা রেসিপি তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমরা সব কিছুকে একসাথে মিশিয়ে নিলাম। এখানে আমরা পরিমাণ মতন জল ব্যবহার করছি। মাংসটা আরও একটুখানি সেদ্ধ হবে, ধনেপাতা এবং পালং শাকের সাথে খুব ভালো করে মজবে, তার জন্য আমরা এখানে একটু জল ব্যবহার করছি। এবার জলটা যেই ড্রাই হয়ে যাবে আমাদের চিকেনও কিন্তু রেডি হয়ে যাবে। তো একটু খেয়াল রাখবেন যেন কোনোভাবে লেগে না যায়, তাই বারবার নাড়াচাড়া করে নেবেন। দেখুন আমাদের এই রকম পর্যায়ে গ্রেভি আমি এখানে রাখছি। আপনি আর একটু শুকিয়ে নিতে পারেন, কিন্তু এইটাই মনে হলো সব কিছুর সাথে চলে যাবে, তাই এই রকম গ্রেভি আমি কিন্তু এখানে রাখছি। ভালো কথা, আপনি টমেটোটা পিউরি করে দিতে পারেন, পালং শাক আর ধনেপাতাকেও পিউরি করে দিতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো লাগবে। দেখলেন তো একদম মাংস গলে গেছে কিন্তু। তো আমি একটুখানি এই স্বাদটা লাগবে, মুখে টেস্টটা লাগবে, তাই পালং শাকটাকে আমি এভাবেই দিয়েছি। আপনি এভাবেও ব্যবহার করতে পারেন, ব্লাঞ্চ করে নিয়ে পিউরি করতে পারেন, ডাইরেক্ট পিউরি করতে পারেন। ধন্যবাদ বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, তাহলে এই ধরনের রেসিপি আপনি প্রায় পেয়ে যাবেন। আপনার সাথে দেখা হবে নেক্সট এপিসোডে। ধন্যবাদ।